বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, ভালো আছেন, সুস্থ আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আমি আপনাদের মাঝে আরও একটি নতুন আঙ্গিকে ভিডিও নিয়ে এসেছি ওয়েল্ডিং সংক্রান্ত। স্ক্রিনে আপনি অবশ্যই দেখতেছেন ওয়ার্কশপ। এই ওয়ার্কশপটি আমি চালিয়ে থাকি আল্লাহ তাআলার রহমতে। আপনি যদি সৌদি আরবে আসেন বা সৌদি আরবে যে সকল ভাইয়েরা আছেন, কি করবেন ভাবতেছেন, আমি বলবো ভাই, স্ক্রিনে থাকা যে টাঙ্কিটি দেখতেছেন বা টাঙ্কির কাজ হচ্ছে এই ধরনের টাঙ্কির কাজের সাথে যদি আপনাকে নিজেকে সম্পৃক্ত করেন তাহলে সৌদি আরবে ভালোই কিছু করতে পারবেন। অনেক ভাই আছে সৌদি আরবে এসে শুধু আরামের কাজ খুঁজে, ভালো কাজ খুঁজে। ভালো কাজ বলতে কি সেটা হয়তো বা আমার জানা নাই। আমি বলবো আমি যেটা জানি, আমি যেটা করে কমফোর্টেবল মনে করি সেটাই আমার কাছে ভালো কাজ। আপনিও যদি এই ধরনের কাজ করে নিজেকে কমফোর্টেবল মনে করতে পারেন তাহলে এটাই আপনার জন্য ভালো কাজ। আপনি যদি মেহনতি লোক হয়ে থাকেন বা সৌদি আরবে মেহনত করতে ভয় না পান, তাহলে আমি বলবো ভাই আপনি স্ক্রিনে থাকা যে পানির ট্যাঙ্কিগুলো হচ্ছে নির্মাণ, এই ধরনের পানির ট্যাঙ্কির সাথে নিজেকে সম্পৃক্ত করুন। সৌদি আরবে আপনি লাস্টিং করবেন বা সৌদি আরবে বেশ সময় আপনি থাকতে পারবেন। অনেক ভাই সৌদি আরবে শুধু আরামের কাজ খুঁজে, কিছুদিন করার পর হয়তোবা কাজ পায় না। এক জায়গায় থেকে আরেক জায়গায়, আরেক জায়গায় থেকে আরেক জায়গায় শুধু যাওয়া আসার ভিতর দিয়েই সময় ফুরিয়ে যায়, আকামার ডেট শেষ হয়ে যায়। পরে হয়তোবা যে কোনো কারণে সৌদি আরব থেকে তাকে চলে যেতে হয়। আপনি যদি সৌদি আরবের ভালো অবস্থানে যেতে চান, থাকতে চান, আমি বলবো অবশ্যই আপনি এই ধরনের কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করুন। সৌদি আরবে অনেক ভাই এই ধরনের ওয়ার্কশপ করে আজ তারা খুব ভালো পর্যায়ে আছে। আল্লাহ তাআলা চাইলে আপনিও ভালো থাকতে পারবেন। তাই অবশ্যই আপনাকে হাতের একটি কাজ শিখতেই হবে। সৌদি আরবে এই ধরনের কাজের চাহিদা বেশ ভালো, কারণ সৌদি আরবে পানির যে লাইনগুলো হয়ে থাকে, সাপ্লাই লাইন, এই লাইনগুলো সব জায়গায় অ্যাভেলেবেল নয়। এজন্য পানি সরবরাহটি এই ধরনের পানির ট্যাঙ্কি দিয়েই করে থাকে। তাই এই ধরনের পানির ট্যাঙ্কির চাহিদা বেশ থাকে। সৌদি আরবে যদি আপনি ভালো পর্যায়ে থাকতে চান, আমি বলবো আপনি এই ধরনের ওয়ার্কশপের সাথে নিজেকে সম্পৃক্ত করুন বা এই ধরনের কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করুন। আপনি এই ধরনের ট্যাঙ্কি বানানো শিখুন বা ওয়েল্ডিং শিখুন। আপনি যদি ওয়েল্ডিংয়ের কাজটি শিখে এই ধরনের কাজ করতে পারেন তাহলে ফিউচার হবে আপনার। আপনি যদি দীর্ঘদিন সৌদি আরবে থাকতে চান তাহলে ভালো একটি পর্যায়ে থাকতে পারবেন। স্ক্রিনে যে ট্যাঙ্কিটি দেখতেছেন এটির নাম আইডি পানির ট্যাঙ্কি। এই ধরনের পানির ট্যাঙ্কি বেশ চাহিদা, ব্যাপক চাহিদা থাকে। কারণ উটকে পানি খাওয়ানোর জন্য, ছাগলকে পানি খাওয়ানোর জন্য এই ধরনের পানির ট্যাঙ্কি খুবই ব্যবহৃত হয়ে থাকে। তাই এই ধরনের পানির ট্যাঙ্কির সাথে আমি আপনাকে বারবার বলতেছি নিজেকে সম্পৃক্ত করুন। সৌদি আরবে যদি ভালো পর্যায়ে যারা আছে তারা অবশ্যই কাজ জানে। আপনিও যদি হাতের কাজ জেনে থাকেন, যে কোনো কাজ, শুধু এই ধরনের কাজ জানলেই যে আপনি ভালো থাকবেন তা নয়। সৌদি আরবে অনেক ধরনের কাজ আছে। হাতের কাজ যদি আপনি করতে পারেন বা সেটাকে যদি দক্ষতার সাথে করতে পারেন তাহলে আপনি ভালো থাকতে পারবেন। এজন্য আপনাকে কাজ শিখতেই হবে। আপনি যদি এই ধরনের ওয়ার্কশপের কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করুন, হয়তোবা স্যালারিটি আপনার একটু কম হবে। প্রথম অবস্থায় স্যালারি ওইরকম আপনার মনের মতো করে পাবেন না। আপনি যদি কাজ শিখতে চান তাহলে স্যালারির কথা ভেবে লাভ নাই। স্যালারি যাই পান আলহামদুলিল্লাহ বলে যদি কিছুদিন কষ্ট করে এই ধরনের কাজ শিখেন তাহলে আপনি সৌদি আরবে একটি পর্যায়ে হয় ওয়ার্কশপের মালিক হবেন বা ভালো একটি পর্যায়ে যাবেন। যদি আপনি চাকরিও করেন কোথাও, স্মার্ট একটি স্যালারি পাবেন, কারণ আপনি কাজ জানেন। আপনার হাতের দক্ষতার কারণে আপনাকে ভালো স্যালারি দিতে তারা বাধ্য, যদি আপনি চাকরিও করে থাকেন। যে সকল ভাইরা সৌদি আরবে আসতে চাচ্ছেন এই মুহূর্তে আমার ভিডিওটি দেখেছেন, অবশ্যই যে কোনো একটি কাজ শিখবেন। এছাড়া আপনি সৌদি আরবে আসলে কী কাজ করলে, কী কাজ শিখে আসলে ভালো থাকতে পারবেন, এই ধরনের কোনো যদি তথ্য প্রয়োজন হয় অবশ্যই আপনি আমাকে নক করতে পারেন। এছাড়া আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অনুরোধ করে বলতেছি আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। এছাড়া সৌদি আরব সংক্রান্ত যদি আরও কোনো তথ্য আপনার প্রয়োজন হয় আপনি আমাকে যে কোনো সময় আপনি নক করলে আমি অবশ্যই আপনাকে উত্তর দিব। এছাড়া
আপনি যদি সৌদি আরবের ভিসা সংক্রান্ত কোনো তথ্য পেতে চান, সৌদি আরবে কী ভিসায় আসলে কি ভালো অবস্থানে থাকতে পারবেন, সেই ধরনের তথ্য চাইলে অবশ্যই আমাকে নক করবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।